বস ভালো তো? ওয়েলকাম টু মাই আওয়ার চ্যানেল 52-14 ছেলে। তো চলো 52-14 ছেলেতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইজ আজকে আবার একটা করক ভিডিও নিয়ে হাজির। তো চলো বেশি ঝাড় পাকামো না মেরে শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের ভিডিওর টপিক 21 কোটির পর্দাফাঁস। তো 21শে জুলাই কলকাতায় খেলাম ডিম ভাত, আর 22শে জুলাই 21 কোটি দেখে জনগণের পোঁদে হাত। Too many thoughts on my mind, I can't sleep at night. So too many thoughts on my मुझे शादी करनी थी तुमसे। रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। हाँ वाला है कि सवाल वाला हाँ? ওকে, তো যা দেখালে কাকু কি আর বলবো, ওরকম ফিলিংস তো আমার মধ্যেও আসে না, আর আসবেই বা কি করে। এইরকম টাইপের দাড়িতে তো আমার নেই কাকু। চালাচ্ছে ইডির আধিকারিকরা এবং তার বাড়ি থেকে যে 21,20 কোটি টাকা উদ্ধার হয়েছিল সেগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এসএসসির খামে মোড়া ছিল। এমনকি সেখানে আজও এই মারা 21 কোটি টাকা, এত টাকা তো আমি বাপের জন্মে দেখিনি, আর দেখবোই কি করে। আমার বাপ তো আমার জমিতে নাগল ঢোকায়, আর তোমরা লোকের গাঁড়ে। मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस। 21 কোটি টাকা আর 20টা মোবাইল। আমি বাপের জন্ম 20টা মোবাইল কিনতে পারবো না, আর 21 কোটি টাকা তো জীবনে দেখতে পারবো না। তো কোন 20টা মোবাইল দিয়ে কোন সোনাটার সাথে কখন চাট করতে অর্পিতা দি, যদি একটু বলো তাহলে খুব ভালো লাগতো আমারও। hey, baby, let me see it. ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहाँ में पिघल गया। আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ না চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি? তো যা দেখলাম, দেখে যা মনে হলো তাই একটু আলোচনা করি তোমাদের সাথে। তো কেউ সিরিয়াসলি নেবে না বন্ধু, মজার চলে দেখো ভিডিওটা, আর মজার চলে নাও, কারণ তিনি আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী। তো আমরা যখন পরীক্ষার হলে বসতাম, যদি নোট ধরা পড়তাম, তাহলে আর কি আমাদের স্যার এসে আমাদের পরীক্ষার খাতা ছিঁড়ে দিত। আর ওনার কাছে 21 কোটি টাকা ধরা পড়লো, কিন্তু কেউ ওনার কিচ্ছু ছিঁড়তেও পারলো না, বুঝলে বন্ধু, কেউ ছিঁড়তেও পারলো না। পার্থ চট্টোপাধ্যায়ের আরো এক বান্ধবীর খোঁজ মিলেছে। তার নাম মোনালিসা। এমনটাই জানা যাচ্ছে। মোনালিসা তোর হাসিতে ভুলাই দিছে মোনালিসা ডার্লিং। তো বন্ধু, ধন যার কাছে থাকবে তার কাছে সুন্দরী মামুনিদের মন থাকবে। মানে এই ধন না, মানি আর কি, টাকার কথা বলছি। ধন সম্পত্তি যার কাছে থাকবে তার কাছেই সুন্দর মামুনিদের মন থাকবে। 20 কোটি টাকা যদি কোনো মানুষের কাছে থাকে, তার কাছে তো এমনিতেই মেয়েরা লাইন লাগাবে, আর এখনকার মেয়েরা তো টাকার জন্য একদম মরিয়া। তো পার্থবাবুর আর একটা বান্ধবীর খোঁজ পেয়েছি, যার নাম মোনালিসা। তো চলো তার কিছু লীলা দেখি, চলো ভিডিওটা দেখতে থাকি। তোর হাসিতে ভুলাই দিছে দিশা, তোর হাসিতে ভুলাই দিছে। কেনই না প্রেমে পড়বে পার্থদা এর, এ তো পুরো দেখতে ঝিঙ্কু। আমারই দেখে মানে হিংসে হচ্ছে আর কি। তো কথায় আছে না, বুড়ো বয়সে রস বেশি, তো কেনই না রস বেশি হবে যদি কারো পেছনে মানে ঝিঙ্কু মামুনিরা ঘুরে বুলে। তো বুড়ো বয়সে প্রেম করার হুচুক হয়েছে বন্ধু, তার জন্যই দুটো। আমরা কোথায় পাবো বন্ধু, আমরা তো সিঙ্গেলেই মরছি তার জন্যে। কেউ দুটো নিয়ে, আর কেউ একটাও পাচ্ছে না। তো আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী প্রমাণ করে দিল যে বুড়ো বয়সে একটু বেশি উঠে আর কি, মানে ধন সম্পদের চাহিদা আর কি, আর তোমরা যেটা ভাবছো ওটাও একটু বেশি উঠে। তো এই ভিডিও এই পর্যন্তই। তো ততক্ষণ আবার নেক্সট ভিডিও আসার পর্যন্ত তোমরা অপেক্ষা করো, আর সুস্থ থাকো, স্বাভাবিক থাকো।